হাই প্যারেন্টস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল parenting.com। তো আজকে আলোচনা করব বর্ষাকাল, সর্দি কাশি সবারই হচ্ছে, বাচ্চাদের একটু বেশিই হয়। তো এই সর্দি কাশিকে আমরা কিন্তু প্রাথমিক স্টেজে বাড়ি থেকে নিরাময় করতে পারি। তো সেইগুলোরই কিছু হোম রেমেডি বলতে পারো, সেগুলো চলো দেখে নিই। তার আগে বলবো সর্দি কাশি কেন হয়। সর্দি কাশি জিনিসটা মানে কি আসলে? বাইরে যে ভাইরাস ব্যাকটেরিয়া তারা আমরা এফেক্টেড হচ্ছি, সেই ভাইরাস ব্যাকটেরিয়া কি করছে, আমাদের এই রেসপিরেটরি ট্র্যাকের মধ্যে গিয়ে মিউকাস তৈরি করছে। মিউকাস অর্থাৎ কফ। তো সেই কফটা যখন বেড়ে যাচ্ছে সেটা আমাদের গলায় আটকে যাচ্ছে এবং সেটাতে আমাদের কাশির প্রবলেম হচ্ছে। তো সেখান থেকে আমাদের সর্দি কাশি হচ্ছে। এই মিউকাসটাকে যদি আমরা অর্থাৎ এই মিউকাসটাকে যদি আমরা গলিয়ে হয় নাক মুখ দিয়ে ঝরিয়ে দিতে পারি, নয়তো বা পটির সাথে বের করে দিতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকটা সর্দি কাশি নিরাময় করতে পারবো। আমাদের কিন্তু কষ্ট অনেক কম হবে। না হলে কি হবে, এই সর্দি কাশি গলায় থাকতে থাকতে, রেসপিরেটরি ট্র্যাকের মধ্যে থাকতে থাকতে আস্তে আস্তে লাংসকে এফেক্ট করবে। লাংসে এফেক্ট হলে ব্রিদিং ট্রাভেল হবে এবং অন্যান্য কমপ্লিকেশনও দেখা দিতে পারে। তো চলো প্রাথমিক স্টেজে আমরা কি কি করতে পারি যাতে আমাদের এই মিউকাসটাকে গলিয়ে আমরা বাইরে বের করতে পারি। নাম্বার 1, হানি। মধু আপনাদের বাড়িতে সবারই আছে। আর আমি যে জিনিসগুলো হোম রেমেডিগুলো বলবো তার মধ্যে 90% আপনাদের বাড়িতেই পাবেন। তো মধু আপনি বাচ্চাদেরকে শুধু চাটিয়ে দিতে পারেন সকালবেলা খালি পেটে, বা বড়রা যদি মধু চান চা বানিয়ে তার মধ্যে 1-2 ফোঁটা মধু দিয়ে খেতে পারেন। তাহলে কি হয়, আমাদের শরীরে হিট তৈরি হয় এবং গলায় থাকা মিউকাসটা গলে যাওয়ার সম্ভাবনা বেশি। নাম্বার 2, জিঞ্জার মানে আদা। আদাকে আপনি অনেকভাবে আমরা ইউজ করতে পারি, যেমন আদা দিয়ে চা খেতে পারি, ঘি দিয়ে আদা কুড়ে তার সাথে 1 চামচ ঘি, সেইটাকে যদি আমরা গরম করে খাই তাহলে গলার মধ্যে অনেকটা গরম জিনিস খেলে আরাম হয়। সেইভাবে আপনারা আদা খেতে পারেন। নাম্বার 3, এটা আপনারা দেখবেন গুলঞ্চ কাঠ। সেই গুলঞ্চের একটা টুকরো নিয়ে নিলেন, তার সাথে 2-3টে তুলসী পাতা নিলেন, 2টো লং নিলেন এবং 1-2টো এলাচ নিয়ে নিলেন। তো এইগুলো সব মিশিয়ে আপনি বয়েলড ওয়াটার তৈরি করুন। যদি 1 গ্লাস জলে এইগুলো সব মিশিয়ে থেতো করে গরম জল করে নিতে পারেন, সেটাকে আধা করে নিন, আধা গ্লাস করে, যেটাকে কাড়া বলা হচ্ছে। এই কাড়াটা যদি দিনে 2বার পান করেন তাহলে গলায় অনেকটা আরামও হয় এবং আমাদের সর্দি কাশিতেও অনেকটা হেল্প হতে পারে। নাম্বার 4, বাসক তুলসীর রস। আমরা অনেকেই বাড়িতে এটা কিন্তু ইউজ করি এবং আমি আমার ছেলের জন্যও অনেকবার ট্রাই করেছি। ভেতরে বসে থাকা কফকে কিন্তু তুলতে বাসক তুলসীর রস কিন্তু খুবই উপকারী। তাই বাসক পাতাকে থেতো করে সেখান থেকে রস বের করে এবং তার সাথে তুলসী পাতা থেতো করে সেখান থেকে রস বের করে সেই রসটাকে খালি পেটে বাচ্চাকে যদি দেওয়া যায়, অবশ্যই 1 বছরের উপরের, আমি এগুলো যতগুলো বলছি সবই 1 বছরের উপরের বাচ্চাদেরকে চেষ্টা করবেন, এবং 1 বছরের নিচে আমি পরে লাস্টের দিকে কতগুলো রেমেডি বলছি। তো এভাবে যদি ওই রসটাকে খাওয়ানো যায় খালি পেটে বাচ্চাদের বা বড়দের, তাহলে কিন্তু অনেকটা সর্দি কাশিকে নিরাময় করতে পারি। নাম্বার 5, সল্ট ওয়াটার গার্গেল। তো গরম জলের মধ্যে নুন ফেলে সেই জলকে আপনারা গার্গিল করুন, তাহলে কি হবে, গলায় থাকা মিউকাস কিন্তু গলে যাবে। নাম্বার 6, স্টিম। স্টিমের অনেকগুলো ভাগ আছে, আপনি স্টিম মেকার বা স্টিমার দিয়ে স্টিম নিতে পারেন, বাচ্চাকে নেওয়াতে পারেন, বা বাথরুমের মধ্যে যে গিজার অন করেও আপনি ওখান থেকে স্টিম তৈরি করে পুরো স্টিম দিয়ে ফিল আপ করে সেই স্টিমটাকে আপনি ইনহেল করতে পারেন। তাহলে কি হবে, গলায় থাকা মিউকাস গলতে পারে। বা আপনি হট বাথ নিন দিনে যেহেতু সর্দি কাশি, 1বার হট বাথ নিন, তাহলে হয়তো অনেকটা সুবিধা হতে পারে। নাম্বার 7, আমরা অনেক সময় ভাবি যে ফল খাওয়া চলবে না। হ্যাঁ, অবশ্যই সব ফল খাওয়া চলবে না। সর্দি কাশির সময় যদি পাইনাপেল খাওয়া যায়, পাইনাপেলের মধ্যে একটা ব্রোমেলিয়ান এনজাইম আছে, যার কারণে এটা এর মধ্যেও মিউকাস আছে, গলায় থাকা মিউকাসকে কিন্তু ভাঙতে সাহায্য করে। তাই যদি আমরা ওই সময় পাইনাপেল খেতে পারি, অর্থাৎ আনারস যদি খেতে পারি, তাহলে কিন্তু অনেকটা মিউকাস ভেঙে গিয়ে আমাদের বাইরে বেরিয়ে আসা বা কফ বাইরে বের করার প্রবণতাটা আমাদের বেশি থাকে।
অর্থাৎ পাইনাপেল খেলে আমরা আমাদের যে গলায় থাকা মিউকাস এটাকে ভাঙতে সাহায্য করবে। নাম্বার 8, আমরা অনেকেই জানি বাচ্চাদেরকে আমাদের বাড়িতে নুন থুপি দেয়। একটা ন্যাকড়ার মধ্যে নুন নিয়ে বা ওর মধ্যে বালিও নিতে পারেন, যে কোনো কিছু নুন নিয়ে সেটা একটুখানি যে কোনো তাপ বলতে পারেন, আপনি গ্যাসের মধ্যে তাপ নিতে পারেন, বা আমাদের আগে বাচ্চাবেলায় কি হতো, একটা লণ্ঠন থাকতো, সেই লণ্ঠনের মাথার উপরে যে পোর্শনটা থাকতো সেখানে একটুখানি তাপ নিয়ে এই জায়গাগুলোতে যদি দেওয়া যায় বা নাকের পাশে বা গলায় যদি দেওয়া যায় তাহলে কি হতো, এখান থেকে একটা তাপের সাহায্যে আমাদের গলায় থাকা মিউকাসটা হিট পেয়ে গলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকতো। এটা কিন্তু আমাদের বাড়ির আগে এর যারা গার্জেন তারা কিন্তু করতেন। আপনারাও কিন্তু আপনার বাচ্চাদেরকে করতে পারেন, সেক দিতে পারেন, তাহলে কিন্তু অনেকটা তাদের সর্দি কাশির সময় ভালো লাগবে। নাম্বার 9, তেল মালিশ। তেল মালিশ কিন্তু অনেক উপকারী। আপনি সর্ষের তেল নিলেন, 2 কোয়া রসুন নিলেন, সেটাকে পুরো ফুটিয়ে, রসুন কিন্তু অ্যান্টিবায়োটিক, খুব ভালো অ্যান্টিবায়োটিক, মানে তেলের মধ্যে মিশে গিয়ে ওটা অ্যান্টিবায়োটিকের কাজ করে। তো সেই তেলটা নিয়ে 2 হাতে 2 হানি এরকমভাবে ঘষে আপনারা যদি এই জায়গায় লাগান, নাকের দুপাশে লাগান এবং গলার মধ্যে মালিশ করে এবং এই হাতের তালুতে এরকম করে নিয়ে বুকের ছাতির মধ্যে লাগান, পায়ে লাগান, দু হাতে লাগান ঘষে ঘষে বাচ্চাদের, তারপরে আপনি গরম জামা পরিয়ে গরম করে রাখুন। তাতে কি হয়, শরীরটা একটুখানি গরম হয় এবং গরমের মধ্যে দিয়ে গেলে আমাদের সর্দি কাশি কিন্তু অনেকটা ঠিক হতে পারে। এরপর আমি 3টে এমন জিনিস বলবো যেগুলো কিন্তু আপনারা অবশ্যই মেনটেন করবেন। নাম্বার 1, ডায়েট। আপনার ডায়েটটাকে একটু ঠিক করুন। যদি দেখেন যে জিনিসগুলো খেলে আপনার অ্যাসিডিটি হচ্ছে, অ্যাসিডিটির কারণে গ্যাস হচ্ছে বা সর্দি কাশিতে অনেক প্রবলেম হয়, তাহলে ডায়েটটাকে চেঞ্জ করুন। 2, অল টাইম আপনি হাইড্রেটেড থাকুন, সবসময় জল খান এবং অবশ্যই গরম জল খাবেন। যদি মনে হয় একটু গরম ঠান্ডা মিশিয়ে খেতে পারেন, কিন্তু গলায় আরাম হবে সেরকম কমফোর্টেবল আপনি করে জল খান, কিন্তু হাইড্রেটেড থাকুন। এবং লাস্টে বলবো প্রোবায়োটিক্স। প্রোবায়োটিক্সের মধ্যে কিন্তু আমাদের ইয়োগার্ট মানে দই। অনেক সময় মনে হয় দই ঠান্ডা, কিন্তু দই অনেক উপকারী করে। ডিরেক্টলি কিন্তু দই আমাদের কাফে কোনো হেল্প করে না, কিন্তু যেহেতু সেই সময় আমাদের মধ্যে একটা ইনফেকশন কাজ করছে, তাই ইয়োগার্ট খেলে কিন্তু আমাদের ওই ইনফেকশনটা কন্ট্রোল হয়। যেমন ভিটামিন সি জাতীয় যদি আমরা ফল খাই তাহলে কি হয়, আমাদের মধ্যে ইমিউনিটি পাওয়ার তৈরি হয়, তাহলে কি আমরা তাড়াতাড়ি রিকভার করতে পারি। তো সেই সময় দেখবো যে ভিটামিন সি জাতীয় যদি খাবার বা ফল খাওয়া যায় তাহলে ভালো, বা দই খেলেও আপনার ভালো। এরপর আসি বাচ্চাদের, মানে 6 থেকে 12 মাস আর 1 থেকে 6 মাস বাচ্চাদের। 1 থেকে 6 মাস যে বাচ্চারা, তারা তো অল টাইম ব্রেস্ট ফিডেই আছে, তো তাদেরকে এইগুলোর মধ্যে আপনি তেল মালিশটা করতে পারেন। বাকি খাওয়ার যেগুলো সেগুলো তো করা যাবে না, কারণ হানি মধু এইগুলো তো দেওয়া যাবেই না। তো তাকে ব্রেস্ট ফিডের মধ্যেই রাখুন। যদি ফিভার আসে বা অন্য কোনো আদার্স ব্রিদিং ট্রাবেল কমপ্লিকেশন, আদার্স কোনো কমপ্লিকেশন হয়, তাহলে আপনি ডক্টরের কাছে অবশ্যই নিয়ে যান। আর এরপর হবে 6 থেকে 12 মাস বয়সে, তো তাদেরকে তেল মালিশ করুন, নুন থুপিটা দিন এবং তাদেরকে গরম হট লিকুইড ওয়াটার দিন, কিন্তু নো কাউ মিল্ক আর নো হানি। এটা কিন্তু অবশ্যই। মিল্ক কী করে, মিল্ক আমরা অনেক সময় রাত্রিবেলা হলুদ দিয়ে মিল্কটা খেতে পারি, তাতে একটু শরীরটা গরম হয়, কিন্তু মিল্কটা সর্দি কাশির সময় অ্যাভয়েড করাই উচিত। আমিও নিজস্ব অ্যাভয়েডই করি, কারণ ওটা গলায় গিয়ে মিউকাস তৈরি করে, তাই মিল্কটা আপনারা অ্যাভয়েড করুন। এবং বিশেষ কিছু জিনিস অ্যাভয়েড করুন, যেগুলো হলো যারা অলরেডি সিক, মানে যাদের অলরেডি সর্দি কাশি হয়েছে তাদের থেকে আপনি বাচ্চাকে বা নিজেদের দূরে রাখুন, বা বাড়ির মধ্যে যদি কারণ হয়েছে তাদের থেকে একটু দূরে রাখুন, তাহলে দেখবেন অ্যালার্জি থেকে অনেকটা আমরা হেল্প পাবো, মানে অ্যালার্জি থেকে আমরা অনেকটা বাচ্চাদেরকে সেফ রাখতে পারবো। বারবার হ্যান্ড ওয়াশ করুন, ডিসইনফেক্টেন্ট দিয়ে হ্যান্ড ওয়াশ করুন, যাতে কি আমাদের মধ্যে যদি কোনো কিছু প্রপার্টিসের অ্যালার্জি থাকে যেন সেই জিনিসটা আমাদের মধ্যে ইনহেল না হয়। আপনার মধ্যে বাচ্চার মধ্যে স্ট্রেস কমান, ঘুমটাকে বাড়ান, তাহলে দেখবেন আপনাদের শরীরের লাইফস্টাইলটাও কিন্তু এই সর্দি কাশির সময়ও বলুন, অন্যান্য নর্মাল সময়েও বলুন, আপনি কিন্তু ভালো আছেন। এরপর একটা ইম্পর্ট্যান্ট জিনিস যেটা হলো সুগার। এই সময় সুগার যদি এই সময় যদি আমরা চিনি খাই তাহলে কি হবে, আমাদের ইমিউন যে সিস্টেমটা সেটা সাপ্রেস হয়ে যাবে। তো এই সময় আপনি চেষ্টা করবেন চিনি না খাওয়ার, এবং ডেয়ারি জাতীয়, মিল্ক জাতীয়, আগেই বললাম দুধ জাতীয় জিনিস বা ডেয়ারি জাতীয় জিনিসগুলো একটু অ্যাভয়েড করুন।
তো প্যারেন্টস, আজকে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।